সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল ছিল না চাঁদ। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল ছিল না চাঁদ। আমার নাম শুভজিৎ বিশ্বাস। আমি এখন একটি কবিতা বলবো। কবিতার নাম সেই কবিতাটি লেখা হয় নাই, লিখেছেন মহাদেব সাহা। সেই কবিতাটি লেখা হয় নাই, লিখবেন কোনো কবি? সেই কবিতাটি কবিতা তো নয়, মুজিবের মুখ ছবি। সেই কবিতাটি লেখা হবে ঠিক কালি ও কাগজে নয়, হৃদয়ে হৃদয়ে লেখা হবে সেই অমর পঙ্ক্তিচয়। সেই কবিতাটি পড়বে দাঁড়িয়ে মানুষের সাথে পাখি। সেই কবিতাটি শাপলা গোলাপ তিঘির পদ্ম নাকি। সেই কবিতাটি লেখা হয় নাই, লিখ
পেন এক কবি, হয়তো তা কোনো কবিতাই নয়, একটি মুখের ছবি। সেই কবিতাটি পড়া হবে ঠিক বাংলার ঘরে ঘরে। সেই কবিতাটি দু ফোঁটা অশ্রু মানুষের অন্তরে। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। নমস্কার, আমার নাম আদিশা মণ্ডল, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম তোমার পরে মনে, লিখেছেন সজীব বড়ুয়া। রাসেল রাসেল ছোট্ট রাসেল, তোমার পরে মনে অনেক স্বপ্ন জমিয়েছিলে, মনে সঙ্গপণে ভাইয়ের স্নেহ বোনের আদর মায়ের ভালোবাসা, তোমায় নিয়ে বাবার মনে অনেক ছিল আশা। আশার আলো নিভিয়ে দিল হিংস জানোয়ার, তোমার চোখে ছড়িয়ে দিল করুণ অন্ধকার। আমিও ছিলাম বাড়ির ছোট্ট, তুমিও ছিলে তাই, তোমায় ভুলি কেমন করি, তুমি আমার ভাই। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। আমার নাম সঞ্চিতা মণ্ডল মিতু, আবৃত্তি করছি জানতে হলে তাকে, লিখেছেন আশরাফুল আলম পিন্টু। শেখ মুজিবকে জানতে হলে জানতে হবে দেশকে, জানতে হবে শুরু থেকে শেষকে, ছয় দফাকে জানতে হলে জানতে হবে হামলাকে, আগরতলা ষড়যন্ত্র মামলাকে, জানতে হবে তার স্বাধিকার আন্দোলনের মর্মকে, জেল জুলুমের আগল ভাঙা কর্মকে, বঙ্গবন্ধু উপাধি আর জানতে হবে ভোটকে, সত্তর সালে পাকিয়েছিল ঘোটকে, জানতে হবে সাত মার্চের ঐতিহাসিক ভাষণকে, পাকিস্তানের স্বৈরাচারী শাসনকে, পঁচিশে মার্চ জানতে হবে স্বাধীনতার লড়াইকে, ভাঙল কারা পাক হানাদার বড়াইকে, জানতে হবে মুক্তিযুদ্ধ ডিসেম্বরের ষোলোকে, এই বিজয়ে স্বজন হারা হলোকে, সেপ্টেম্বর জানতে হবে আগস্ট কালো রাতকে, জানতে হবে রাজাকারের জাতকে, জানতে হবে সব ইতিহাস জানতে তোমার নিচকে, বুকে ফোটাও জাতির পিতার বীজকে। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। আমি সমতা রায় বর্ণ, 15 আগস্ট জাতীয় শোক দিবসে জাতির পিতাকে স্মরণ করে আমার নিবেদন। তুমি জাতির পিতা।
সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। আমি শুভনিতা বিশ্বাস, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম একটি ছবি, লিখেছেন মহাদেব সাহা। সে বহুদিন আগের কথা, একজন মুজিক প্রেমিক আমাকে শেখ মুজিবের একটি ছবি উপহার দিয়েছিল। ছবিখানি আমি বহুদিন টাঙিয়ে রেখেছিলাম দেয়ালে, কিন্তু এ বাড়ি থেকে সে বাড়ি, এ দেয়াল থেকে সে দেয়াল, আর কতদিন দেয়ালে দেয়ালে ঘোরানো যায় ছবিখানি। শেষে ছবিখানি একদিন আমি দেয়াল থেকে ঝুলিয়ে দিয়েছি আকাশে। আমার আকাশ ভরে গেছে তারায় তারায়, মুজিবে মুজিবে, দেয়ালের ছবি গেঁথে দিয়েছি হৃদয়ে। যে ছবিখানি ছিল দেয়াল জুড়ে, সেই ছবিখানি আছে হৃদয় ভরিয়া, আমি দুই চোখ ভরে দেখি। ধন্যবাদ। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। আবৃত্তি করছি যার জন্য স্বাধীনতা, লিখেছেন খলিফা আশরাফ। টুঙ্গিপাড়ার সেই ছেলেটি আজকে জাতির পিতা, তার জন্যই বাংলাদেশের পেলাম স্বাধীনতা। তারই ডাকে একাত্তরে বাঙালি একসাথে, জাতি ধর্ম সকলি ভুলে অস্ত্র নিল হাতে, সব বাঙালির হৃদয় হতে ধ্বনিত এক সুর, সেই আমাদের জাতির জনক সবার মুজিবুর। তাঁরই ছবি বুকে গেঁথে আসলো স্বাধীনতা, টুঙ্গিপাড়ার সেই ছেলেটি মহান জাতির পিতা। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। আমি মিফতাহুল জান্নাত আফরিন, আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মুজিব মানে মুক্তি, লিখেছেন নির্মলেন্দু গুণ। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে মুক্তি, পিতার সাথে সন্তানের না লেখা প্রেম চুক্তি। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে শক্তি, গর্বিত শিখ বীর বাঙালি চিরকালের ভক্তি। মুজিব মানে আর কিছু না, এক যমুনা রক্ত, মুজিব মানে সমাজতন্ত্র, আমি মুজিব ভক্ত। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। যতদিন এই দেশের মাটিতে একটি
একটি মানুষ থাকবে ততদিন ধরে বঙ্গবন্ধু তোমাকেই মনে রাখবে। পাখিদের গানে বাতাসের সুরে তোমার নামটি আসি ঘুরে ঘুরে, সাগর নদী ও ঝর্ণা ধারায় চিরদিন তুমি ভাসবে। দূর থেকে দূরে ঘুরে ঘুরে ঠিকই ফিরে ফিরে তুমি আসবে। এদেশের মাঠ এদেশের বন তোমাকেই নিয়ে ভাবে সারাক্ষণ, নীল আকাশের তারা হয়ে তুমি সবার হৃদয়ে ফুটবে। তোমার নামে মানুষ ঘুমাবে, তোমার নামে উঠবে। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। ধন্য সেই পুরুষ শামসুর রহমান, ধন্য সেই পুরুষ নদীর সাঁতার পানি থেকে যে উঠে আসে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে, ধন্য সেই পুরুষ নীল পাহাড়ের চূড়া থেকে যে নেমে আসে প্রজাপতিময় সবুজ গালিচার মতো উপত্যকায়, ধন্য সেই পুরুষ হৈমন্তিক বিল থেকে যে উঠে আসে রং বেরঙের পাখি ওড়াতে ওড়াতে, ধন্য সেই পুরুষ কাহাতির পর মই দেয়া ক্ষেত থেকে যে ছুটে আসে ফসলের স্বপ্ন দেখতে দেখতে, ধন্য আমরা দেখতে পাই দূর দিগন্ত থেকে এখনো তুমি আসো, আর তোমারই প্রতীক্ষায় ব্যাকুল আমাদের প্রাণ যেন গ্রীষ্মকাতর হরিণ জলধারার জন্যে। তোমার বুক ফুঁড়ে অহংকারের মতো ফুটে আছে রক্ত জবা, আর আমরা সেই পুষ্পের দিকে চেয়ে থাকি, আমাদের চোখের পলক পড়তে চায় না, অপরাধে নত হয়ে আসে আমাদের দুঃস্বপ্নময় মাথা। দেখো একে একে সকলেই যাচ্ছে বিপথে অধপাত, মোহিনী নর্তকীর মতো জুড়ে দিয়েছে বিবেক ভোলানো নাচ মনীষার মিনারে, বিশ্বস্ততা চোরা গর্ত খুঁড়ছে সুরিদদের জন্যে, সত্য খান খান হয়ে যাচ্ছে যখন তখন কুমোরের ভাঙা পাত্রের মতো, চাটুকারদের ঠোঁটে অষ্টপ্রহর ছোটে কথার তুবড়ি। দেখো যে কোনো ফলের গাছ সময়ে অসময়ে ভরি উঠছে শুধু মাকাল ফলে, ঝলসে যাওয়া ঘাসের মতো শুকিয়ে যাচ্ছে মমতা। দেখো এখানে আজ কাকার কোকিলের মধ্যে কোনো ভেদ নেই, নানা ছলছুতোয় স্বৈরাচারের মাথায় মুকুট পরাচ্ছে হেরে বাজের দল। দেখো প্রত্যেকটি মানুষের মাথা তোমার হাঁটুর চেয়ে এক তিল উঁচুতে উঠতে পারছে না কিছুতেই, তোমাকে হারিয়ে আমরা সন্ধ্যায় হারিয়ে যাওয়া ছায়ারই মতো হয়ে যাচ্ছিলাম, আমাদের দিনগুলি ঢেকে যাচ্ছিল শোকের পোশাকে তোমার বিচ্ছেদের সংকটের দিনে, তোমাকে হারিয়ে আমরা নিজেদের ধ্বংসস্তূপে বসে বিলাপে ক্রন্দনে আকাশকে ব্যথিত করেছিলাম ক্রমাগত, তুমি সেই বিলাপকে রূপান্তরিত করেছ জীবনের স্তুতি গানে, কেননা জেনেছি জীবিতের যে অধিক জীবিত তুমি, ধন্য সেই পুরুষ যার নামের ওপর রৌদ্র ঝরে চিরকাল, গান হয়ে নেমে আসে শ্রাবণের বৃষ্টি ধারা, যার নামের উপর কখনো ধুলো জমতে দেয় না হাওয়া, ধন্য সেই পুরুষ যার নামের উপর পাখা মেলে দেয় জ্যোৎস্নার সারস, ধন্য সেই পুরুষ যার নামের উপর পতাকার মতো দুলতে থাকে স্বাধীনতা, ধন্য সেই পুরুষ যার নামের উপর ঝরে মুক্তিযোদ্ধাদের জয়ধ্বনি। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। আমি মেঘলা মন্ডল স্নেহা আবৃত্তি করছি রহিম স্যারের দোয়েল পাখির গানে। টুঙ্গি পাড়ার একটি ছেলে শেখ মুজিবুর নাম, এই দেশে সেই ছেলের এখন অনেক অনেক দাম, দাম কি শুধু নামও আছে দেশ জুড়ে, তার কারণ এই কাহিনী বলতে এখন নেই যে কোনো বারণ। মুজিব নামের এই ছেলেকে
তোমরা সবাই চেনা ছন্দ ছড়ায় আজ ছেলেটি জীবনখানা যেন ছোট্টবেলা ছিল সেজে খুব সাহসী বালক চোখ দুটি তার ছিল যেন প্রজাপতির পালক মন ছিল তার স্বপ্নে রাঙা আবেগ ছিল প্রাণে আকুল হতো মুগ্ধ হতো দোয়েল পাখির গানে সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল ছিল না চাঁদ নেমে গেছে বঙ্গোপসাগরে সিঁড়ি ভেঙে রক্ত নেমে গেছে ৩২ নম্বর থেকে সবুজ শস্যের মাঠ বেয়ে অমল রক্তের ধারা বয়ে গেছে বঙ্গোপসাগরে মাটময় শস্য তিনি ভালোবাসতেন আয়ত দু চোখ ছিল পাখির পিয়াসি পাখি তার খুব প্রিয় ছিল গাছগাছালির দিকে প্রিয় তামাকের গন্ধ ভুলে চোখ তুলে একটুখানি তাকিয়ে নিতেন পাখিদের শব্দে তার খুব ভোরে ঘুম ভেঙে যেত স্বপ্ন তার বুক ভরেছিল পিতার হৃদয় ছিল স্নেহে আর্দ্র চোখ এদেশের যা কিছু তা হোক না নগণ্য ক্ষুদ্র তার চোখে মূল্যবান ছিল নিজের জীবনই শুধু তার কাছে খুব তুচ্ছ ছিল স্বদেশের মানচিত্র জুড়ে পড়ে আছে বিশাল শরীর তার রক্তে এই মাটি উর্বর হয়েছে সবচেয়ে রূপবান দীর্ঘাঙ্গ পুরুষ তার ছায়া দীর্ঘ হতে হতে মানচিত্র ঢেকে দেয় সস্নেহে আদরে তার রক্তে প্রিয় মাটি উর্বর হয়েছে তার রক্তে সব কিছু সবুজ হয়েছে এই সিঁড়ি নেমে গেছে বঙ্গোপসাগরে সিঁড়ি ভেঙে রক্ত নেমে গেছে স্বপ্নের স্বদেশ বেপে সবুজ শস্যের মাঠ বেয়ে অমল রক্তের ধারা বয়ে গেছে বঙ্গোপসাগরে সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল ছিল না চাঁদ
শপথ নিলাম জাতির জনক তোমাকে সালাম, জাতির জনক তোমাকে সালাম, হাজার বছরের শ্রেষ্ঠ সালাম, জাতির জনক তোমাকে সালাম, হাজার বছরের শ্রেষ্ঠ মানুষ। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ। একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিনই ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের এই ঢাকার হৃদয় মাঝখানে? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হা, তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে একদিন তুমি সব জানতে পারবে। আমি তোমাদের এই কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর, না পার্ক না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না, শুধু এক খণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুর্বাদলে থাকা সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণীর সবুজে সে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবচিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙ্গলে জোয়ালে কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক, হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ কেরানি নারী বৃদ্ধ বেশ্যা ভবঘুরে আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানিরা দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের? কখন আসবে কবি, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন, তখন পলকে দারুণ ছলকে তরিতে উঠিল জল,
হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দোয়ার খোলা। কেরোধে তাহার বজ্র কণ্ঠবাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তাঁর অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। সেদিন আকাশে শ্রাবণের মেঘ ছিল, ছিল না চাঁদ, ভোরের আকাশে সূর্যের আলো ঢেকে তোমার রক্ত মিশে।